Assalamu alaikum, dear students. How are you? I hope you are all well. Alhamdulillah, me also well. I am Kohinoor Akhtar from Shahjadpur campus. Welcome to our online class. Aajke ami tomader class 2 English first paper class nebo. Tumra shobai English for today boi khata इरेजर एवं पेंसिल निये रेडी हुए जाओ। आज के हमरा दुईटा टॉपिक्स करबो। एक तो राइम्स और एक तो होच्छे फ्रूट्स नेम। तो चलो हमरा इंग्लिश फॉर टुडे बोलता हूँ सबाई खुलो। पेज नंबर 22। सबाई पेज नंबर देखो 22। राइम्स नाम होच्छे हेड एंड शोल्डर्स। एक कविता आगे आम्रा फार्स्ट टर्म परीक्षाओ पढ़े एखन फाइनल आछे तो चलो आम्रा पढ़ी पढ़ा शुरू करी देखो एखाने कतगुलो छवि देवा आछे छविते कोनटा किसेर छवि नामगुलो इंग्लिशे देवा आछे आम्रा पढ़े नी हेड हेड अर्थ कि माथा आईज चोख दुईटा चोख एखाने एखाने आछे आईज नोज नोज अर्थ नाक इयार यार अर्थ कान माउथ माउथ अर्थ मुख शोल्डर शोल्डर अर्थ कांध नी नी अर्थ हाँटू टोज टोज अर्थ पायर आंगुल तो चलो आमरा मूल कविताय चले जाई हेड एंड शोल्डार्स नीज एंड टोज हेड एंड शोल्डार्स नीज एंड टोज आईज एंड इयार्स माउथ एंड नोज हेड एंड शोल्डार्स नीज एंड टोज सबा नीचे साथ पढ़ो एबार्बा बानान पढ़ी एक बार ठीक है एच ए डि हेड एन डि एंड एस एस ओ यूएल डिईआर एस शोल्डार्स हेड एंड शोल्डार्स नीज के एन ई एस नीज एन डि एंड टीओ एस टोज नीज एंड टोज हेड एच ई ए डि हेड एन डि एंड एस एच ओ यूएल डिईआर एस शोल्डार्स हेड एंड शोल्डार्स नीज के एन ई एस नीज एन डि एंड टीओ एस टोज नीज एंड टोज बो देखो प्रथम लाइने कमा तारपर लाइने फुल स्टॉप तारपर कमा फुल स्टॉप जे भावे जेखने कमा आछे फुल स्टॉप आछे लेखार समय ठीक सेभावे फुल स्टॉप एवं कमा दिबे ठीक है आईज एंड इयार्स ई वाई एस आईज एन डी एंड ई ए आर एस इयार्स आईज एंड इयार्स माउथ एम ओ यू टी एस माउथ एन डी एंड एन ओ एस ई नोज माउथ एंड नोज हेड एच ए डि हेड एन डी एंड एस एच ओ यूएल डिईआर एस शोल्डार्स हेड एंड शोल्डार्स नीज के एन ई एस नीज एन डी एंड टीओ एस टोज नीज एंड टोज एबार सबाई आमरा खाता पेंसिल नेई देखो मिस लिखे रेखेछि आगे थेके तोमादेर देख सुविधार जन्य तुम्हारा खाता एखे सबा जो लिखे पाठा एच डब्ल्यू लिखबे डेट दिबे 21/11/2020 अर्थात नवेम्बर मासे 21 तारीख 2020 साल प्रथम लाइने सबा कवितार नाम लिखबे हेड एंड शोल्डार्स বইতে যেভাবে লেখার কবিতা খাতায় ঠিক সেইভাবে লিখতে হবে কবিতা লেখার নিয়ম এলোমেলো হলে পরীক্ষায় নাম্বার কাটা যাবে এমনকি কমা ফুল স্টপ না দিলেও নাম্বার কাটা যাবে চলো আমরা মুখে বানান করে পড়ি এবং লিখি এইচ ই এ ডি হেড এন ডি অ্যান্ড এস এস ও ইউএল ডিইআর এস শোল্ডার্স হেড অ্যান্ড শোল্ডার্স নিজ নিজ মানে দেখো কে স্মল লেটার আছে কাজে মিজ দেখো এখানে স্মল লেটার লিখেছে কে এন ই এস নিজ এ এন ডি অ্যান্ড টি ও এস টোজ নিজ অ্যান্ড টোজ ফুল স্টপ হেড হেড মানে
A is capital. H E A D head, A N D N, S H O U L D E R S shoulders. Head and shoulders. এখানে comma. Knees, K N E E S, knees, A N D N, T O E S, toes, knees and toes, full stop. Eyes, E Y E S, eyes, A N D N, E A R S, ears, eyes and ears, comma. Mouth, M O U T S, mouth, A N D N, A N O S E, nose, mouth and nose, এখানে full stop হবে. Head, H-E-A-D, head, A-N-D-N, S-H-O-U-L-D-E-R-S, shoulders, head and shoulders, comma. Knees, K-N-E-E-S, knees, A-N-D-N, T-O-E-S, toes, knees and toes, full stop. যেভাবে লিখেছে মিস এভাবে লিখবে, লিখে এসডাব্লিউ করে পাঠাবে। পুরো কবিতাটা আমরা আরেকবার পড়িয়ে তাহলে তোমাদের মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? মিসের সাথে সবাই আবার পড়ো। কবিতার নাম কি? হেড অ্যান্ড শোল্ডার্স। হেড অ্যান্ড শোল্ডার্স, নিজ অ্যান্ড টোজ, হেড অ্যান্ড শোল্ডার্স, নিজ অ্যান্ড টোজ, আইজ অ্যান্ড ইয়ার্স, মাউথ অ্যান্ড নোজ, হেড অ্যান্ড শোল্ডার্স, নিজ অ্যান্ড টোজ। এটা লিখে তোমরা সবাই এসডাব্লিউ করে মিসদের কাছে পাঠাবে, ঠিক আছে? এবার সব আমরা দ্বিতীয় টপিকে চলে যাই। দ্বিতীয় টপিক হচ্ছে অ্যানুয়াল শীট থেকে পড়ব ফ্রুটস নেম। ভোকাবলিতে তোমাদের অনলাইন ক্লাসে যে টপিকসগুলো পড়ানো হবে শুধু সেগুলোই পড়বে, অন্যগুলো পড়ার দরকার নাই। আজকে পড়ব আমরা ফ্রুটস নেম। ফ্রুটস নেম তোমরা একটা জিনিস ভুল করো পরীক্ষায় দেখি, যে ভোকাবলি থেকে যেগুলো আসে, যেমন ফ্রুটস নেম, ফ্লাওয়ার্স নেম, তোমাদের শুধু লেখা থাকে রাইট দ্য এইট অথবা ফাইভ বা সেভেন ফ্রুটস নেম বা ফ্লাওয়ার্স নেম, তোমরা অর্থ সহ লেখো, ওইখানে অর্থ লেখা লাগবে না, শুধু ইংলিশটাই লিখবে, ঠিক আছে? তা চল আমরা পড়ি। শীটটা সবাই আশা করি সামনে নিয়েছ। গুয়াভা, জি ইউ এ ভি এ, গুয়াভা, গুয়াভা অর্থ পেয়ারা, পয়কার পে অন্তস্তকারা রায়কাররা পেয়ারা। অলিভ, ও এল আই ভি ই, অলিভ, অলিভ অর্থ জল পাই, বর্গীয় জল, ল জল, পয়কার পা রসই পাই, জল পাই। গ্রেপ, জি আর এ পি ই, গ্রেপ, গ্রেপ অর্থ আঙ্গুর, সরেয়া উময় গায় রসু র আঙ্গুর। জ্যাকফ্রুট, জে এ সি কে, জ্যাক, এফ আর ইউ আই টি, ফ্রুট, জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল, কয়চন্দ্রবিন্দ্র আকার, কা ঠয়কাঠা ল কাঁঠাল। প্লাম, পি এল ইউ এম, প্লাম অর্থ কুল বা বড়ই, কয়শিকার কুল ও কুল, ব র রসই বড়ই। ওয়াটার অ্যাপলস, ডাব্লিউ এ টি ই আর, ওয়াটার, এ পি পি এল ই এস, অ্যাপলস, ওয়াটার অ্যাপলস অর্থ জামরুল, বর্গীয় জায়গা জাম ও জাম, রয়েশিক রুল ও রুল, জামরুল। পিয়ার, পিই এ আর, পিয়ার, পিয়ার অর্থ নাশপাতি, দন্ত নাকার না, দন্ত নাশ, কয়কার পা, তরিশকার তি, পাতি, নাশপাতি। হক প্লাম, এইচ ও জি হক, পি এল ইউ এম, প্লাম, হক প্লাম অর্থ আমরা, সয়া ম আম, রয়বিন্দু রায়কাররা আমরা। পাপ্পা, পি এ পি এ ডাব্লু, পাপ্পা অর্থ পেপে, পয়চন্দ্রিকার পে, পয়কার পে, পেপে। ওয়াটারমিলন, ডাব্লু এ টি ই আর, ওয়াটার, এম ই এল ও এন, মিলন, ওয়াটারমিলন অর্থ তরমুজ, তর অতর, ময়স্কর মু, বর্গজ মুজ, তরমুজ। উড অ্যাপল, ডাব্লিউ ও ও ডি উড, এ পি পি এল ই, অ্যাপল, উড অ্যাপল অর্থ বেল, বাইকার বে, ল বেল। ডেট পাম, ডি এ টি, ডেট, পি এ এল এম, পাম, ডেট পাম অর্থাৎ খেজু, ফাইকার খে, বর্গ চাষকার জু, র খেজু। স্ট্রবেরি, এস টি আর এ ডাব্লু, স্ট্র, বি ই আর আর ওয়াই, বেরি, স্ট্রবেরি অর্থ স্ট্রবেরি, দন্ত শয়টয়ের ফলা স্ট্র, বাইকার বে, রয়েশিকার ডি, বেরি, স্ট্রবেরি।
অরেঞ্জ ও আর এ এন জি ই অরেঞ্জ অরেঞ্জ অর্থ কমলা ক ম লাইকাল্লা কমলা চলো আমরা আরেকবার পড়ি গুয়াভা গুয়াভা অর্থ পেয়ারা অলিভ অলিভ অর্থ জলপাই গ্রেপ অর্থ আঙ্গুর জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল প্লাম অর্থ কুল বা বড়ই ওয়াটার অ্যাপলস অর্থ জামরুল পেয়ার অর্থ নাশপাতি হক প্লাম আমড়া পাপা অর্থ পেঁপে ওয়াটারমেলন অর্থ তরমুজ উড অ্যাপল অর্থ বেল ডেট পাম অর্থ খেজুর স্ট্রবেরি অর্থ স্ট্রবেরি অরেঞ্জ অর্থ কমলা আজকে এই পর্যন্ত শেষ করছি তোমরা সবাই ভালো থাকো সামনে ফাইনাল পরীক্ষা মন দিয়ে সবাই পড়াশোনা করবে আজকের মতো এখানে শেষ আসসালামু আলাইকুম।